আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হেমায়েতুল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মিনি বিপিএইচি রয়েছে, যেটা মূলত হিট এক্সচেঞ্জার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই মিনি বিপিএইচিটিতে দুইটি পার্টিশন রয়েছে সাবকুলিংয়ের জন্য। এই মিনি বিপিএইচিটি আমাদের বিআরএফের আউটডোর ইউনিটের হিট এক্সচেঞ্জার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই ছোট মিনি বিপিএইচিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।